স্কটিশ কবি রবার্ট বার্নস 1791 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের দুন নদীর পাড়ে বসে লেখেন ইয়ে ব্যাংকস অ্যান্ড বেস নামে প্রকৃতি পর্যায়ের একটি গান। আর অনেকেই মনে করেন এই গানটি থেকে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তাঁর বিখ্যাত গান ফুলে ফুলে ঢলে ঢলে। গানটি প্রত্যেকটি বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটি গান। আর স্কটিশ কবি রবার্ট বার্নস দুন নদীর ঢালু তটে বসে লিখেছিলেন তার গান। দুন নদীর তটের চারপাশের অপূর্ব সুন্দর প্রকৃতিকে তিনি ফুটিয়ে তুলেছিলেন তার গানে। তার কবিতার গানের ভাববস্তুটি ছিল এমন যে নদী তীরের উজ্জ্বল সতেজ ফুলগুলো, পাখির গান তার সমস্ত ক্লান্তি দূর করে। এই সব কিছুই তার বিগত প্রণয়ের স্মৃতিকে ফিরিয়ে আনে। মূল স্কটিশ গানের 16টি বাক্যকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 4টি বাক্যে প্রকাশ করেছেন আর অপূর্ব সৌন্দর্যে তাকে বেঁধেছেন। এখানেই তিনি আমাদের রবি ঠাকুর। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে জ্বলিয়া যায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে জ্বলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, ফুলে